হ্যালো গাইস, ওয়েলকাম টু ফিনিক্স। আগের এপিসোড পর্যন্ত আমরা দেখেছিলাম যে হৃৎপিণ্ডের মধ্যে ব্লাড কিভাবে সার্কুলেট হয়, হৃৎপিণ্ডের কোন কোন কপাটিকা কিভাবে কাজ করে ইত্যাদি ইত্যাদি সম্পর্কে, এবং হৃৎপিণ্ডের কোন রক্ত কোন দিক দিয়ে যায়, কিভাবে ডিঅক্সিনেটেড ব্লাড অক্সিনেটেড ব্লাডে পরিণত হয়, কিভাবে তারা সার্কুলেট হয় গোটা শরীরের মধ্যে ইত্যাদি আমরা দেখেছিলাম। তো তারপর এরপরে এবার এই হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে যে রক্তবাহের মধ্যে দিয়ে যে যায় সেই রক্তবাহের কাজ কি, হৃৎপিণ্ডের মধ্যে যে রক্তটা যেটা নির্গত হয় সে কত সময় নির্গত হয়, কতক্ষণ কাজ করে ইত্যাদি ইত্যাদি এগুলো কিভাবে হয় সেগুলো আজকের এপিসোডে আমরা জানবো। তো দেখো, আগের দিন একটা জিনিস তোমাদের পড়াচ্ছিলাম যে হৃৎপিণ্ডের কপাটিকা। এবার এই যে হৃৎপিণ্ডের কপাটিকা গুলো যখন বন্ধ হয় বা খোলে তখন হৃৎপিণ্ডে একটা শব্দ শোনা যায়। আমাদের হৃৎপিণ্ডে যেটা আমরা দেখি যে ডাক্তারবাবুরা স্টেথোস্কোপ দিয়ে দেখেন হৃৎপিণ্ডে হার্টের যে সাউন্ডটা, আমরা স্টেথোস্কোপ বুকে দিলে আমরা দেখতে পারি যে হার্টের একটা সাউন্ড ওঠে। হৃৎপিণ্ডের সাউন্ডটাকে লাভ ডাব বলা হয়, লাভ আর ডাব, লাভ ডাব, এই সাউন্ড দিয়ে হৃৎপিণ্ডের সাউন্ডটাকে ডিনোট করা হয়। এবার হৃৎপিণ্ডের মধ্যে কতগুলো সাউন্ড উৎপন্ন হয় না, মানব হৃৎপিণ্ডের মধ্যে টোটাল 4টে সাউন্ড উৎপন্ন হয়। কি কি? টোটাল 4টে। কটা বললাম না, মানব হৃৎপিণ্ডের মধ্যে টোটাল 4টে সাউন্ড উৎপন্ন হয়। কখন কখন উৎপন্ন হয়? দেখো, আমাদের যে মানব হৃৎপিণ্ড, সেই মানব হৃৎপিণ্ডের মধ্যে মানব হৃৎপিণ্ডের যে সাউন্ড তাকে আমরা বলি যে হার্ট সাউন্ড। বা দেখো, মানব হৃৎপিণ্ডের যে সাউন্ড, সেই সাউন্ডকে আমরা কি বলি? সেই সাউন্ডকে আমরা বলি হার্ট সাউন্ড, বা হৃৎপিণ্ডের যে শব্দ তাকে আমরা হার্ট সাউন্ড বলি। এই হার্ট সাউন্ড কত প্রকার হয় বললাম? 4 প্রকার। কি কি? একটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড। এটা কখন হয়? যখন অলিন্দ আর নিলয়ের কপাটিকা বন্ধ হয়ে যায়। আমাদের যে অলিন্দ, দুটোই অলিন্দ, ডান অলিন্দ বাম অলিন্দ এবং ডান নিলয় বাম নিলয়, এই অলিন্দ নিলয়ের মধ্যে যে কপাটিকা গুলো আছে, ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে আছে ট্রাইকাসপিড ভালভ বা ত্রিপত্র কপাটিকা, আর বাম অলিন্দ বাম নিলয়ের মাঝে আছে বাইকাসপিড ভালভ বা দ্বিপত্র কপাটিকা। এই অলিন্দ নিলয় কপাটিকা গুলো যখন বন্ধ হয় তখন একটা শব্দ হয়, তখন সেটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ড কখন হয়? এই সেকেন্ড হার্ট সাউন্ড হয় যখন অর্ধচন্দ্রাকার কপাটিকা গুলো বন্ধ হয়। অর্ধচন্দ্রাকার কপাটিকা গুলো কোথায় আছে? একটা হচ্ছে ডান নিলয় এবং ফুসফুসীয় ধমনির সংযোগস্থলে, একটা আছে বাম নিলয় এবং মহাধমনির সংযোগস্থলে। মনে থাকবে? তাহলে এই দুটো সংযোগস্থলে যখন অর্ধচন্দ্রাকার কপাটিকা গুলো বন্ধ হয় তখন সেখানে উৎপন্ন হয় সেকেন্ড হার্ট সাউন্ড। থার্ড হার্ট সাউন্ড কোথায় উৎপন্ন হয়? থার্ড হার্ট সাউন্ড উৎপন্ন হয় দুটো যে অলিন্দ, সে অলিন্দ থেকে নিলয়ে যখন রক্ত প্রবেশ করে, দুটো অলিন্দ নিলয় কপাটিকা গুলো খুললো। অলিন্দ নিলয় কপাটিকা খোলার পর অলিন্দ তখন রক্তে পূর্ণ হয়ে আছে আর নিলয়টা ফাঁকা। তখন অলিন্দ থেকে রক্ত যখন নিলয়ের মধ্যে প্রথম প্রবেশ করছে, সেই যে শব্দটা অলিন্দ থেকে নিলয়ের রক্তটা যে পড়ছে, সে পড়ার সময় যে শব্দটা, সেই শব্দটা হচ্ছে থার্ড হার্ট সাউন্ড বা 3 নম্বর সাউন্ড। আর 4 নম্বর সাউন্ড কখন উৎপন্ন হয়? 4 নম্বর সাউন্ড উৎপন্ন হয় নিলয়ের মধ্যে অলিন্দ থেকে নিলয়ের রক্ত প্রবেশ করছে, প্রবেশ করতে করতে নিলয়ের প্রসারণে একদম নিলয়ের যে পেশি, তাহলে নিলয়টা আস্তে আস্তে ফুলবে, ফুলতে ফুলতে নিলয়ের পেশির প্রসারণে একদম শেষ পর্যায়ে প্রসারিত হলো এবং রক্তটা তোমার অলিন্দ থেকে নিলয়ে একদম দ্রুত গতিতে অলিন্দ থেকে নিলয়ে ঢুকলো। ওই যে একটা সাউন্ড, ওই সাউন্ডটা খুব হালকা হয়, ওই যে সাউন্ডটা, ওইটা হচ্ছে 4 নম্বর সাউন্ড। তাহলে 4টে সাউন্ড কি কি বললাম? একটা হচ্ছে যখন অলিন্দ নিলয় কপাটিকা গুলো বন্ধ হচ্ছে, ডান অলিন্দ বা ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়, বাইকাসপিড ভালভ ট্রাইকাসপিড ভালভ যখন বন্ধ হচ্ছে, ফার্স্ট হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ড যখন অর্ধচন্দ্রাকার কপাটিকা গুলো বন্ধ হচ্ছে, মানে পালমোনারি ভালভ আর এখানে অ্যাওর্টিক ভালভ। পালমোনারি ভালভ তোমার ডান নিলয় আর পালমোনারি ভালভ মানে ডান নিলয় আর ফুসফুসীয় ধমনির সংযোগস্থলে, আর অ্যাওর্টিক ভালভ মানে বাম নিলয় আর মহাধমনির সংযোগস্থলে। এই দুটো ভালভ যখন বন্ধ হচ্ছে। থার্ড হার্ট সাউন্ড কোনটা? থার্ড হার্ট সাউন্ড হচ্ছে যখন যে মুহূর্তে তোমার অলিন্দ পূর্ণ হয়ে আছে, অলিন্দ নিলয় কপাটিকা খুলছে, দুটো অলিন্দ, ডান অলিন্দ বাম অলিন্দ দুটো অলিন্দ নিলয় কপাটিকা গুলো খুলছে এবং অলিন্দ থেকে নিলয়ের মধ্যে দ্রুত গতিতে রক্ত এসে পড়ছে, সেই যে শব্দটা, সেটা হচ্ছে থার্ড হার্ট সাউন্ড। আর ফোর্থ হার্ট সাউন্ড কোনটা? ফোর্থ হার্ট সাউন্ড হচ্ছে যে অলিন্দ নিলয়ের মধ্যে রক্ত যখন অলিন্দ থেকে নিলয়ে যখন রক্ত ঢুকছে, নিলয়ের প্রসারণের একদম শেষ পর্যায়ে, যে মুহূর্তে একদম শেষ পর্যায়ে নিলয় প্রসারিত হলো এবং রক্ত অলিন্দ থেকে নিলয়ে দ্রুত গতিতে ঢুকলো, ওই সময় একটা শব্দ হয়, সেই শব্দটাকে বলা হয় ফোর্থ হার্ট সাউন্ড। তাহলে টোটাল 4টে হার্ট সাউন্ড আমরা শুনতে পেলাম হৃৎপিণ্ডের মধ্যে। এরপরে দেখো, তাহলে এখানে আমার 4টে হার্ট সাউন্ড হলো। কি কি? একটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড হার্ট সাউন্ড আর ফোর্থ হার্ট সাউন্ড। 4টে হার্ট সাউন্ড আমি এখানে শুনতে পাই। এরপরে আমরা বলবো যে আমাদের যে হৃৎপিণ্ডের মধ্যে যে রক্তটা যায়, এটাকে আমরা যে এই যে চক্রাকার পদ্ধতিটা, ধরো হৃৎপিণ্ড থেকে রক্ত বেরিয়ে গোটা শরীর দিয়ে এলো, গোটা শরীর দিয়ে বয়ে এসে আবার হৃৎপিণ্ডে ঢুকলো, আবার ফুসফুসে গেল, আবার গোটা শরীর দিয়ে বয়ে এসে আবার এলো, এই যে চক্রটা, এই চক্রটাকে আমরা বলি হৃদচক্র। এবার হৃদচক্রের মানে তোমার হৃৎপিণ্ডের এই যে অলিন্দ থেকে রক্ত প্রথমে নিলয় এলো, নিলয় থেকে ফুসফুসে ধমনির মাধ্যমে ফুসফুসে গেল, আবার ফুসফুস থেকে অলিন্দ এলো, অলিন্দ থেকে আবার নিলয় এলো, নিলয় থেকে বেরিয়ে গেল, অলিন্দ থেকে নিলয় আসছে, বেরিয়ে যাচ্ছে, এই যে একটা চক্রটা, এই চক্রটাকে তোমার আমরা বলে থাকি মানে হৃদচক্র। ঠিক আছে? এবার এই হৃদচক্র কবার হয়, আমরা কবার দেখি যে আমাদের প্রত্যেক মিনিটে হার্ট কবার বিট করে।
আমাদের প্রত্যেক মিনিটে হার্ট মানে হৃৎপিণ্ড বিট করে, যে প্রত্যেক একটা বিট মানে একটা হৃৎস্পন্দন হওয়ার সঙ্গে সঙ্গে একটা চক্র সম্পন্ন হয়। এটা খেয়াল রাখবে যে প্রত্যেকটা বিট, আমাদের হার্টবিট কত, আমাদের নর্মাল হার্টবিট ধরা হয় প্রতি মিনিটে 75 বার, 70 থেকে 80 বার, বা গড়ে তাকে ধরা হয় 75 বার, ঠিক আছে। এবার এই যে গড়ে ধরা হচ্ছে 75 বার, এই যে হার্ট বিটটা প্রত্যেক বিটে একটা করে হৃদচক্র সম্পন্ন হয়, হলো। এবার প্রত্যেক বিটে যদি একটা করে হৃদচক্র সম্পন্ন হয়, তাহলে আমরা জানি যে প্রতি 1 মিনিট মানে 60 সেকেন্ডে 75 বার হৃদস্পন্দন হয়। তাহলে 1 সেকেন্ডে কত হৃদস্পন্দন হবে, সরি একটা মানে 75 বার হৃদস্পন্দন হতে সময় লাগে আমার 60 সেকেন্ড। তাহলে 1 সেকেন্ড একটা হৃদস্পন্দন হতে মানে একটা বিট সম্পন্ন হতে কত সেকেন্ড সময় লাগে, 0.8 সেকেন্ড। দেখো আমাদের যে 75 বার, মানে আমরা জানি যে আমাদের নরমাল হার্টবিট হচ্ছে 75, তাহলে আমাদের 75 বার হৃদস্পন্দন হতে সময় লাগে 60 সেকেন্ড। তাহলে একবার হৃদস্পন্দন হতে কত সময় লাগবে, একবার হৃদস্পন্দন হতে সময় লাগবে 60/75 অর্থাৎ 0.8 সেকেন্ড। ওকে, এই 0.8 সেকেন্ড সময় লাগবে আমাদের একবার হৃদস্পন্দন হতে, হলো। এবার এই 0.8 সেকেন্ডটা কি ভাবে ভাগ করা হয়, এই যে মানে আমাদের যে হৃদচক্র, এই হৃদচক্রের পর্যায়কে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অলিন্দের পর্যায়, একটা হচ্ছে নিলয়ের পর্যায়। অলিন্দের পর্যায়টা এই যে 0.8 সেকেন্ডটা, অলিন্দের পর্যায়টা কম মানে দুটো ভাগে ভাগ হয়ে যায়। অলিন্দের পর্যায়টা দুটো পর্যায় কিভাবে কটা ভাবে হয়, একটা হচ্ছে অলিন্দের দুটো পর্যায় কি, একটা হচ্ছে অলিন্দের সংকোচন, একটা হচ্ছে অলিন্দের প্রসারণ। মানে অলিন্দ একবার সংকুচিত হয়, প্রসারিত হয়। এই প্রসেসটা হতে মানে অলিন্দের সংকোচন এবং প্রসারিত হতে সময় লাগে তোমার 0.8 সেকেন্ড। আবার নিলয়ের সংকোচন এবং প্রসারণ হয়, নিলয়ের সংকোচন এবং প্রসারণ হতে সময় লাগে 0.8 সেকেন্ড। যে মুহূর্তে অলিন্দের সংকোচন হয় সেই মুহূর্তে নিলয়ের প্রসারণ হয়, মানে সেই সময় অলিন্দের সংকোচন হওয়ার পর রক্ত বেরিয়ে আসতে থাকে এবং নিলয়ে আস্তে আস্তে ফুলতে থাকে, অর্থাৎ অলিন্দের সংকোচন নিলয়ের প্রসারণ হয়। আবার অলিন্দের যখন প্রসারণ হয় নিলয়ের তখন সংকোচন হয়, হলো। তাহলে আমাদের যে হৃদচক্র যেটা বললাম যে প্রত্যেক বিটে একটা করে হৃদচক্র সম্পন্ন হয়, তাহলে একটা বিট সম্পন্ন হতে আমার কত সময় লাগে, 0.8 সেকেন্ড সময় লাগে। এই 0.8 সেকেন্ডটা দুটো পর্যায়ে ভাগ করা হয়, অলিন্দ পর্যায় এবং নিলয় পর্যায়। অলিন্দের পর্যায়টা কতক্ষণে হয়, অলিন্দের দুটো পর্যায়ে ঘটে আবার সংকোচন আর প্রসারণ। এবার অলিন্দের সংকোচন যেটা হয়, অলিন্দের সংকোচন হতে সময় লাগে 0.1 সেকেন্ড, আর অলিন্দের যে প্রসারণ হয়, অলিন্দের প্রসারণ হতে সময় লাগে 0.7 সেকেন্ড। একইভাবে নিলয়ের ক্ষেত্রে যখন হয়, নিলয়ের সংকোচন হতে কিন্তু সময় লাগে 0.3 সেকেন্ড, আর নিলয়ের প্রসারণ হতে সময় লাগে 0.5 সেকেন্ড। তাহলে আমি হৃদচক্রের ওখানে দেখতে পেলাম যে অলিন্দের সংকোচন এবং নিলয়ের সংকোচন, অলিন্দের সংকোচন হতে সময় লাগে 0.1 সেকেন্ড, আর অলিন্দের প্রসারণ হতে সময় লাগে 0.7 সেকেন্ড। তাহলে টোটাল 0.8 সেকেন্ড হয়ে গেল। আবার নিলয়ের ক্ষেত্রে নিলয়ের সংকোচন হতে সময় লাগে 0.3 সেকেন্ড, আর নিলয়ের প্রসারণ হতে সময় লাগে 0.5 সেকেন্ড, অর্থাৎ 0.3 এবং 0.5 0.8 সেকেন্ড কমপ্লিট হলো। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পেলাম হৃদচক্রটা। এরপর আমরা জানবো যে আমাদের যে কার্ডিয়াক আউটপুট বা বাংলায় যাকে বলা হয় হার্ট উৎপাদ, কার্ডিয়াক আউটপুট বলতে কি বোঝায়, এরপর আমরা দেখবো কার্ডিয়াক আউটপুট। কার্ডিয়াক আউটপুট বলতে কি বোঝায় না, কার্ডিয়াক আউটপুট হচ্ছে আমাদের হৃৎপিণ্ড থেকে প্রত্যেক মিনিটে বা প্রত্যেক ঘাতে মানে ওই যে একবার স্পন্দনটা যেটা হচ্ছে, প্রত্যেক ঘাতে বা প্রত্যেক মিনিটে কত পরিমাণ রক্ত বাইরে নির্গত হয়। প্রত্যেক আমাদের যে নিলয়ের প্রত্যেক ঘাতে কত পরিমাণ রক্ত হৃৎপিণ্ড থেকে বেরিয়ে আসে, বা প্রত্যেক এক্ষেত্রে কিন্তু একসাথে না, দুটো নিলয় একসাথে না, প্রত্যেকটা নিলয় থেকে, একটা নিলয় থেকে, হয় ডান নিলয় বা বাম নিলয়, যে কোনো একটা নিলয়কে কাউন্ট করতে হবে। তাহলে প্রতি নিলয় থেকে প্রতি ঘাতে কত পরিমাণ রক্ত বেরিয়ে আসে, বা প্রতি নিলয় থেকে প্রতি মিনিটে কত পরিমাণ রক্ত বেরিয়ে আসে, তার উপর নির্ভর করে আমাদের মানে যে বেরিয়ে আসে যে পরিমাণটা, সেই পরিমাণটাকে আমরা বলি কার্ডিয়াক আউটপুট বা হৃদ উৎপাদ। তাহলে হৃদ উৎপাদ বা কার্ডিয়াক আউটপুট কি না, প্রত্যেক মিনিটে বা প্রতি মিনিটে প্রতি নিলয় সংকোচনের ফলে, প্রত্যেক হার্টবিটের ফলে, প্রত্যেক আউটপুটে মানে প্রত্যেক স্ট্রোকে যে পরিমাণ রক্তটা বাইরে বেরিয়ে আসে সেটাকে আমরা বলি কার্ডিয়াক আউটপুট বা হৃদ উৎপাদ। এবার এই যে বললাম হয় প্রত্যেক মিনিটে কাউন্ট করে, নাহলে প্রতি তোমার স্ট্রোকে কাউন্ট করা হয়। এবার এই যে তোমার প্রত্যেক ঘাত বা প্রত্যেক স্ট্রোক এবং প্রত্যেক মিনিটের উপর ভিত্তি করে কার্ডিয়াক আউটপুটকে আমরা দু ভাগে ভাগ করি। কি একটা হচ্ছে তোমার ঘাত পরিমাণ, আর একটা হচ্ছে মিনিট পরিমাণ। এবার ঘাত পরিমাণ কি, ঘাত নাম থেকে বুঝতে পারছো, স্ট্রোক মানে স্ট্রোক ভলিউম, ইংলিশে বলে স্ট্রোক ভলিউম, আর একে বলে মিনিট ভলিউম। তাহলে স্ট্রোক ভলিউম কি, একটা স্ট্রোকে প্রতি নিলয় থেকে যে পরিমাণ রক্ত বেরিয়ে আসে তাকে বলা হয় স্ট্রোক ভলিউম। আর মিনিট ভলিউম হচ্ছে প্রতি মিনিটে প্রতি নিলয় থেকে যে পরিমাণ রক্ত বেরিয়ে আসে তাকে বলা হয় মিনিট ভলিউম। হয়েছে। এবারে ঘাত পরিমাণ বা স্ট্রোক ভলিউম আর মিনিট ভলিউমের মধ্যে পার্থক্য মানে সম্পর্কটা কি না, প্রত্যেক স্ট্রোক ভলিউম সমানই হচ্ছে মিনিট ভলিউম ডিভাইডেড বাই
হার্ট রেট, মানে আমাদের যে হৃদস্পন্দনের হার। তাহলে স্ট্রোক ঘাত ভলিউমটাকে বললাম যে প্রতি ঘাতে হৃদপিণ্ডের নিলয় থেকে যে পরিমাণ রক্ত, প্রতি নিলয় থেকে যে পরিমাণ রক্ত নির্গত হয়। আর মিনিট ভলিউম হচ্ছে প্রতি মিনিটে হৃদপিণ্ডের নিলয় থেকে তোমার যে পরিমাণ রক্ত নির্গত হয়। আর এই ঘাত ভলিউম আর স্ট্রোক ভলিউমের সম্পর্কটা কি না, প্রতি ঘাত ভলিউম সমান স্ট্রোক ভলিউম ডিভাইডেড বাই হৃদস্পন্দনের হার বা হার্ট রেট। ওকে, হার্ট রেট, হার্টবিট পার মিনিট যেটা বলা হয় হার্ট রেট। ওকে, তাহলে আমরা কি জানলাম যে স্ট্রোক ভলিউম এবং ঘাত ভলিউমের সম্পর্কটা কি না, মানে স্ট্রোক ভলিউম আর মিনিট ভলিউমের সম্পর্ক কি, স্ট্রোক ভলিউম ইকুয়ালস টু মিনিট ভলিউম ডিভাইডেড বাই হার্ট রেট। ওকে, হার্ট রেট পার মিনিট। তাহলে আমরা কি জানি, ধরো সাপোজ ধরে নাও যদি স্ট্রোক ভলিউম যদি ধরো মিনিট ভলিউম ধরে নাও 250 ml, আর হার্ট রেট ধরে নিলাম, হার্ট রেট আমরা জানি ধরো স্বাভাবিকটা ধরে নিলাম 75, তাহলে 250 বাই 75 তোমার ভাগ করলে যা হবে সেটাই উত্তর হবে। তাহলে এইটা হচ্ছে স্ট্রোক ভলিউম এবং ঘাত ভলিউমের সম্পর্ক। এইটা তোমার পরীক্ষায় কোশ্চেন দিতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা বিবিআই কি না, স্ট্রোক ভলিউম এবং ঘাত ভলিউমের মধ্যে, মানে স্ট্রোক ভলিউম আর মিনিট ভলিউম, ঘাত ভলিউম মানে স্ট্রোক ভলিউম, সরি, স্ট্রোক ভলিউম এবং মিনিট ভলিউমের মধ্যে সম্পর্ক কি। স্ট্রোক ভলিউম মানেই হচ্ছে স্ট্রোক ভলিউম ইকুয়ালস টু মিনিট ভলিউম ডিভাইডেড বাই হার্ট রেট পার মিনিট। ওকে, এটা গেল। আর এই যে কার্ডিয়াক আউটপুট, এই কার্ডিয়াক আউটপুট সম্পর্কিত বিজ্ঞানী অ্যাডলফ ফিকের একটা প্রিন্সিপাল আছে। এই অ্যাডলফ ফিকের যে প্রিন্সিপাল তাকে আমরা বলি ফিক প্রিন্সিপাল অ্যাবাউট কার্ডিয়াক আউটপুট। ওকে, এই কার্ডিয়াক আউটপুট সম্পর্কিত ফিকের যে প্রিন্সিপাল আছে, সেই ফিকের প্রিন্সিপালটা কি না, ফিকের মধ্যে আমাদের প্রত্যেক ফুসফুসে, মানে আমাদের ফুসফুস থেকে যে পরিমাণ রক্ত, যে পরিমাণ অক্সিজেন গৃহীত হয় তার পরিমাণ, আমাদের ফুসফুস থেকে যে পরিমাণ রক্তটা গৃহীত হয় তার পরিমাণ প্রতি শিরা এবং ধমনীর মধ্যে রক্তের যে পার্থক্য, রক্তের পরিমাণের পার্থক্যের সঙ্গে সমান হয়। তাহলে এই যে আমরা কি জানি, আমাদের কার্ডিয়াক আউটপুট ফিকের প্রিন্সিপাল অনুযায়ী যদি আমরা কার্ডিয়াক আউটপুট নির্ণয় করি, তাহলে আমরা দেখবো, আমরা দেখো এখানে এই ডাটাগুলো জেনে রাখবে। দেখো প্রত্যেক 100 ml রক্তে, আমাদের ধমনীতে প্রতি 100 ml রক্তে অক্সিজেনের পরিমাণ থাকে 19 ml, আর শিরার ক্ষেত্রে প্রতি 100 ml রক্তে প্রতি 100 ml রক্তে অক্সিজেনের পরিমাণ থাকে 14 ml। এটা 19 থেকে 20 ধরা, এটা 14 থেকে 15 ধরা। আমি 19 আর 14 ধরে করলাম, অনেক জায়গায় দেখবে 20 ও দেওয়া থাকে। এটা 19 থেকে 20 ml ও ধরা হয়, আর এটা 14 থেকে 15 ml ও ধরা হয়। ঠিক আছে, এটাকে ধরা হয়। এবার কি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি 100 ml রক্তে প্রতি 100 ml ধমনীর রক্তে অক্সিজেনের পরিমাণ কত, 19 থেকে 20 ml, আর প্রতি 100 ml শিরার রক্তে অক্সিজেনের পরিমাণটা কত, 14 থেকে 15 ml হলো। এবার কার্ডিয়াক আউটপুট তাহলে আমি যদি নির্ণয় করি, এক্ষেত্রে কার্ডিয়াক আউটপুট নির্ণয়ের সূত্রটা কি না, প্রতি মিনিটে গৃহীত অক্সিজেন, ফুসফুস থেকে প্রতি মিনিটে গৃহীত অক্সিজেন ডিভাইডেড বাই ধমনীর রক্তে অক্সিজেনের পরিমাণ মাইনাস শিরার রক্তে অক্সিজেনের পরিমাণ ইনটু 100। ওকে, তারপর এখানে লিখে দিয়েছি প্রতি মিনিটে গৃহীত অক্সিজেন ডিভাইডেড বাই শিরা এবং ধমনীর রক্তে অক্সিজেনের পার্থক্য, মানে ধমনীর রক্তে অক্সিজেনের পরিমাণ মাইনাস শিরার রক্তে অক্সিজেনের পরিমাণ, শিরা এবং ধমনীর রক্তের মধ্যে যে অক্সিজেনের পার্থক্য। তাহলে অক্সিজেনের পার্থক্য কত হবে, যদি ধরো প্রতি 100 ml ব্লাডের ক্ষেত্রে আমি ধরি, 100 ml ব্লাডের ক্ষেত্রে প্রতি ধমনীর রক্তে অক্সিজেন কত হচ্ছে, আমি ধরে নিলাম 19, 20টা আমি ধরছি না, ধরো 19ই ধরলাম। তাহলে 19 ml আছে ধমনীর রক্তে, আর শিরার রক্তে আছে 14 ml, তাহলে পার্থক্য কত হচ্ছে 5। এবার ধরো প্রতি মিনিটে গৃহীত অক্সিজেন, সাপোজ ধরো প্রতি মিনিটে গৃহীত অক্সিজেনের পরিমাণটা আমি 250 ml ধরলাম। আমি এখানে একটা ক্যালকুলেশন দেখিয়েছি, তাহলে কি এখানে আমি ধরে নিলাম, এটা কিন্তু বেশিও হতে পারে, গৃহীত অক্সিজেনের পরিমাণটা বেশিও হতে পারে, কমও হতে পারে। আমি ধরে নিলাম যে প্রতি মিনিটে গৃহীত ফুসফুস করতে গৃহীত অক্সিজেনের পরিমাণটা হচ্ছে 250 ml। এটা তোমার এটাও হয়, এটা ডগলাস ব্যাগ থেকে, মানে 250 ml আমি কোথা থেকে নিয়েছি, এই 250 ml হচ্ছে ডগলাস ব্যাগের যে থিওরি, ডগলাস ব্যাগ থেকে ওখান থেকে, মানে ওখানে বলা হয়েছিল যে প্রতি আমাদের ফুসফুসে গৃহীত প্রতি মিনিটে গৃহীত অক্সিজেনের পরিমাণটা হচ্ছে 250 ml। ঠিক আছে, এবার এই 250 ml, এবার এই 250 ml টাতে কি, তাহলে আমি এখানে সূত্রটা কি লিখেছি, প্রতি মিনিটে গৃহীত অক্সিজেনের পরিমাণ ডিভাইডেড বাই শিরা এবং ধমনীর রক্তে অক্সিজেনের পার্থক্য, শিরা এবং ধমনীর রক্তে অক্সিজেনের পার্থক্য। তাহলে প্রতি মিনিটে গৃহীত অক্সিজেনের পরিমাণ যদি 250 হয়, আর শিরা ধমনীর রক্তে অক্সিজেনের পার্থক্য আমরা কত পেলাম, 5 পেলাম। এবার ইনটু 100, তাহলে আমি এখান থেকে ক্যালকুলেশন করে পাচ্ছি 5000 ml বা 5 লিটার। ওকে, তাহলে এইটা একটা আমার কার্ডিয়াক আউটপুট নির্ণয় করার সূত্র। এবার তোমাকে পরীক্ষায় কোশ্চেন দিতে পারে যে ধরো তোমাকে বললো যে এরকম দিয়ে দিল যে
এখানে হয়তো এই মানটা চেঞ্জও করে দিতে পারে, যে 200-250 টাকা হয়তো বলে দেবে যে প্রতি মিনিটে একটা ফুসফুস করতে গৃহীত অক্সিজেনের পরিমাণ 300 ml, এবং শিরা ধমনির শিরা রক্তে অক্সিজেনের পরিমাণ, শিরা এবং ধমনির রক্তে অক্সিজেনের পরিমাণটা তোমাকে এখানে দিয়ে দিল, দিয়ে বললো যে তাহলে এবার কার্ডিয়াক আউটপুটের মানটা কত হবে। কার্ডিয়াক আউটপুটের মানটা তাহলে কি না, প্রতি মিনিটে গৃহীত অক্সিজেনের পরিমাণ, আমি জানি প্রতি মিনিটে তাহলে গৃহীত অক্সিজেনের পরিমাণ আমাকে বলে দিয়েছে, আমি এখানে 250 ধরেছি, তাহলে 250 হলো। আর প্রতি শিরা ধমনির রক্ত অক্সিজেনের পার্থক্য আমার ক্ষেত্রে 5, যেহেতু ধমনির রক্ত অক্সিজেনের প্রতি 100 ml ধমনির রক্ত অক্সিজেনের পার্থক্য পরিমাণ আমি ধরেছি 19 ml, আর প্রতি 100 ml শিরার রক্তে আমি অক্সিজেনের পরিমাণ ধরেছি 14 ml। তাহলে 14, 19 আর 14 তে ডিফারেন্স কত হয় 5, তাহলে 5 ml ইনটু 100, তাহলে আমার এখানে 5000 ml বা 5 লিটার। তাহলে বোঝা গেল কার্ডিয়াক আউটপুট। কার্ডিয়াক আউটপুটের মধ্যে এইখানটা এই যে ফিগার প্রিন্সিপাল খুব ইম্পর্টেন্ট, এই ফিগার প্রিন্সিপাল ভিভিআই এটা ইম্পর্টেন্ট। এখানে এগুলো শর্ট কোশ্চেন আছে, ধমনির রক্ত অক্সিজেনের পরিমাণ, শিরা রক্ত অক্সিজেনের পরিমাণ, কার্ডিয়াক আউটপুটটা নির্ণয় করতে দেয়, আর এখানে স্ট্রোক ভলিউম এবং মিনিট ভলিউমের মধ্যে রিলেশনটা দেয়, যেটা আমি এখানে দেখে দিয়েছি, স্ট্রোক ভলিউম এবং মিনিট ভলিউমের মধ্যে। এবার আজকে আরেকটা ছোট জিনিস করাবো, সেটা হচ্ছে আমাদের যে এই যে এত কিছু পড়ালাম, হৃৎপিণ্ড থেকে রক্ত বেরোচ্ছে, নির্গত আবার হৃৎপিণ্ডে আসছে, এই যে শিরা ধমনী, এবার এগুলো যে রক্ত যে শরীরে প্রবাহিত হয় সেটা কিসের মাধ্যমে হয় না, রক্ত শরীরে যে প্রবাহিত হয় সেটা হয় রক্তবাহের মাধ্যমে। এবার সেই রক্তবাহ সম্পর্কে ছোট করে বলে দেবো। রক্তবাহটা কি না, রক্তবাহ হচ্ছে যে সমস্ত মানে যার মধ্যে যে বাহের মধ্য দিয়ে রক্ত হৃৎপিণ্ড থেকে শরীরে ছড়িয়ে পড়ে এবং শরীর থেকে শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে এসে পৌঁছায়, ঠিক আছে। এবার এই রক্তবাহকে আমরা 3 ভাগে ভাগ করি। 3 ভাগে কি ভাগ করি, একটা হচ্ছে শিরা, একটা হলো ধমনী, একটা হচ্ছে রক্তজালক। এবার তোমরা আগে ছোটবেলায় পড়ে এসেছিলে কি না, যে যার মধ্যে দিয়ে এই ধরনের তোমাদের বই লেখা ছিল যে যার মধ্যে দিয়ে দূষিত রক্ত প্রবাহিত হয় তাকে বলা হয় শিরা, যার মধ্যে দিয়ে বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয় তাকে বলা হয় ধমনী, ইত্যাদি ইত্যাদি বলা ছিল। কিন্তু ওইগুলো অত্যন্ত ভুল ধারণা এবং ওই মানে সংজ্ঞাগুলো একেবারে ভুল, ঠিক আছে। তাহলে এখানে আমরা যখন শিরা ধমনীর সংজ্ঞা পড়বো, শিরা বা ধমনী কাকে বলে খুব ভালো করে শুনবে। ধমনী কি না, ধমনী হচ্ছে সেই রক্তবাহ যেটা হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয় এবং হৃৎপিণ্ড থেকে গৃহীত রক্ত শরীরের অন্যান্য অংশে বয়ে নিয়ে যায়, সেটা হলো ধমনী। আর শিরা হচ্ছে অন্য শরীরের অন্য অংশ থেকে রক্ত, যে রক্তবাহ শরীরের অন্যান্য অংশ থেকে রক্ত নিয়ে এসে হৃৎপিণ্ডে পৌঁছে দেয়, সেটা হলো শিরা। তাহলে ধমনী আর শিরা কি না, ধমনী হলো যে রক্তবাহ হৃৎপিণ্ড থেকে রক্ত শরীরের অন্যান্য অংশে বয়ে নিয়ে যায়, আর শিরা হলো অন্যান্য শরীরের অন্যান্য অংশ থেকে বা শরীরের সমস্ত অংশ থেকে, হৃৎপিণ্ড বা শরীরের সমস্ত অংশ থেকে যে রক্তবাহ রক্ত নিয়ে এসে হৃৎপিণ্ডে পৌঁছে দেয়। হলো, তাহলেই দেখবে তোমার যখন ওই পালমোনারি ধমনীর মধ্যে দিয়ে হঠাৎ তোমার দেখতে পাচ্ছ যে বিশুদ্ধ কি বলে ডিঅক্সিনেটেড, আবার শুদ্ধ অশুদ্ধ একদম বলবে না, অক্সিজেনেটেড ব্লাড, ডিঅক্সিনেটেড ব্লাড, আমি আগের ক্লাসেই বলেছি অক্সিজেনেটেড ব্লাড, ডিঅক্সিনেটেড ব্লাড, এই দুটো টার্ম ইউজ করবে। হঠাৎ দেখতে পাচ্ছ যে গোটা শরীর থেকে ডিঅক্সিনেটেড ব্লাড গুলো শিরার মধ্যে দিয়ে আসছে, কিন্তু পালমোনারি ধমনীর মধ্যে দিয়ে আবার ডিঅক্সিনেটেড ব্লাড যাচ্ছে, তাহলে শিরা ধমনীর মধ্যে পার্থক্য কি হলো, ওইগুলো কনফিউশন তৈরি হয়। এক্ষেত্রে আবার অনেকে ব্যতিক্রম বলে থাকে, ব্যতিক্রম না, হৃৎপিণ্ড থেকে যে রক্তবাহটা উৎপন্ন হচ্ছে, হৃৎপিণ্ড থেকে যে রক্ত মানে হৃৎপিণ্ডের মধ্যে যে রক্তটা, হৃৎপিণ্ড থেকে রক্ত যে রক্তবাহের মধ্যে শরীরের অন্য অংশে যাচ্ছে সেটা হচ্ছে ধমনী। তাহলে দেখো হৃৎপিণ্ড থেকে যখন তোমার অক্সিজেনেটেড ব্লাড গোটা শরীরে ছড়িয়ে পড়ছে মহাধমনীর মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে আমরা তাকে ধমনী বলছি। আবার হৃৎপিণ্ড থেকে পালমোনারি ধমনীর মাধ্যমে, পালমোনারি আর্টারির মাধ্যমে বা ফুসফুসীয় ধমনীর মাধ্যমে দেখো রক্ত ফুসফুসে যাচ্ছে, হৃৎপিণ্ড থেকে ফুসফুসে যাচ্ছে, অতএব সেটাও তার কিন্তু ধমনী। তাহলে ধমনীর সংখ্যাটা এরকমই যে হৃৎপিণ্ড থেকে রক্ত যে রক্তবাহের মাধ্যমে শরীরের অন্য অংশে বয়ে যায় তাকে বলা হয় ধমনী। আবার দেখো যখন শিরার ক্ষেত্রে দেখছি ফুসফুস থেকে কার মাধ্যমে, অক্সিজেনেটেড ব্লাড হলো ফুসফুস থেকে কিসের মাধ্যমে আসছে, ফুসফুসীয় শিরার মাধ্যমে, পালমোনারি ভেন ফুসফুসীয় শিরার মাধ্যমে হৃৎপিণ্ডে আসছে, আর এটা কিন্তু অক্সিজেনেটেড ব্লাড আসছে। আর শরীরের অন্যান্য অংশ থেকে ডিঅক্সিজেনেটেড ব্লাড গুলো ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরার মাধ্যমে হৃৎপিণ্ডে আসছে। তাহলে এক্ষেত্রে কি দেখতে পাচ্ছি যে রক্তবাহের মাধ্যমে শরীরের অন্যান্য অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে আসছে তাকে আমরা বলছি শিরা। তাহলে শিরা ধমনী ডিফারেন্সটা বুঝতে পারলে, ধমনী হচ্ছে যে রক্তবাহ হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়, হৃৎপিণ্ড থেকে রক্ত শরীরের অন্য অংশে নিয়ে যায়, আর শিরা হচ্ছে যে রক্তবাহ শরীরের অন্যান্য অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে, ব্যাস। আর আরেকটা জিনিস আছে রক্তবাহের মধ্যে, সেটা হচ্ছে তাহলে শিরা হলো, ধমনী হলো রক্তজালক। রক্তজালকটা কি, ধরো শরীরের যে যে অংশের কোষের মধ্যে যখন খাদ্য পৌঁছায়, এবার এখানে রক্তজালকটা আমি তোমার ইয়েটা বলে দিচ্ছি। আগে ধরো এই যে শিরা ধমনী, শিরা ধমনী 3টে করে প্রাচীর দিয়ে তৈরি হয়, ঠিক আছে। এই রক্তবাহ দুটো শিরার ধমনী, এই রক্তবাহ দুটো
তিনটে করে প্রাচীর দিয়ে তৈরি হয়। রক্তজালকটা শুধু একটা কথা বলি যে রক্তজালক হচ্ছে শিরা ধমনীর সংযোগস্থলে তৈরি হয়, একটা জালের মতো অংশ, একটা জালের মতো ছড়িয়ে যায় রক্তবাহটা, সেটাই রক্তজালক বলা হয়। এবার এই শিরা এবং ধমনী তিনটে প্রাচীর দিয়ে তৈরি হয়। টিউনিকা সবার বাইরে থাকে, টিউনিকা অ্যাডভেন্টেসিয়া। ধরো এরকম যদি আমি আঁকি, সাপোজ ধরো এই একটা স্তর, তাহলে একটা স্তর হলো, ধরো আমি যদি এরকম আঁকি, ধরো এই একটা স্তর, মাঝে একটা স্তর, এই দুটো স্তর, এটা দুটো স্তর হলো না, দেখো এই একটা স্তর হয়েছে, হলো এই একটা স্তর, এখানে একটা স্তর, আর এই একটা স্তর, বাইরে একটা স্তর, আর মাঝখানে কি গহ্বর হলো। তাহলে শিরা ধমনী দুজনের ক্ষেত্রে এই তিনটে করে গহ্বর দিয়ে তৈরি হয়। সবার এই যে বাইরের স্তরটা, সবার এই বাইরের স্তরটাকে বলা হয় টিউনিকা অ্যাডভেন্টেসিয়া বা টিউনিকা এক্সটার্না, মাঝের এই স্তরটাকে বলা হয় টিউনিকা মিডিয়া, আর সবার এই যে ভেতরের স্তরটা, এই ভেতরের স্তরটাকে বলা হয় টিউনিকা ইন্টিমা বা টিউনিকা ইন্টারনা। ওকে, তাহলে আমার শিরা এবং ধমনীর প্রাচীরের কটা স্তর থাকে? তিনটে স্তর, টিউনিকা অ্যাডভেন্টেসিয়া, টিউনিকা মিডিয়া এবং টিউনিকা ইন্টিমা। সবার বাইরের স্তরটা টিউনিকা অ্যাডভেন্টেসিয়া, মাঝের স্তরটা টিউনিকা মিডিয়া এবং তোমার ভেতরের স্তরটা হচ্ছে টিউনিকা ইন্টিমা। হলো শিরা ধমনীর ক্ষেত্রে দুটো। যখনই রক্তজালকে যায়, রক্তজালকের কাজ কি? শিরা ধমনীর মাধ্যমে তোমার ধমনীর মধ্যে দিয়ে যে অক্সিজেন বা তোমার পুষ্টি যেগুলো আসে সেগুলো কোষের মধ্যে যখন ঢোকাতে হয়, যখন এই তিনটে স্তর থাকবে তখন তো রক্ত যায় না। আমাদের মানুষের সংবহনতন্ত্র হচ্ছে বদ্ধ প্রকৃতি, রক্ত কোথাও ডাইরেক্ট বেরিয়ে যায় না, রক্ত সবসময় রক্তবাহের মধ্যেই থাকে। তাহলে রক্ত থেকে তো খাদ্য উপাদানগুলোকে বাইরে পৌঁছাতে হবে, তখনই এই ধমনী রক্ত জালক ফর্ম করে। ধরো এরকম ভাবে ধমনী এলো, ধমনী এসে এখানে এরকম ভাবে রক্ত, ধরো এখানে কোষ আছে, কোষের মধ্যে দিতে হবে, সেখানে এরকম রক্ত জালক ফর্ম করলো এবং রক্ত জালক ফর্ম করার পর সেটা আবার এরকম শিরা হয়। তাহলে এখানে আছে ধমনী, তাহলে ধমনী দিয়ে রক্ত এলো, এখানে রক্তজালক ফর্ম করলো। রক্তজালক যখন ফর্ম হয় তখন এই দুটো স্তর মানে টিউনিকা অ্যাডভেন্টেসিয়া এবং টিউনিকা মিডিয়া এই দুটো স্তর অবলুপ্ত হয়ে যায়। রক্তবাহের মধ্যে রক্তজালকের মধ্যে এই দুটো স্তর থাকে না, থাকে কোনটা? শুধু টিউনিকা ইন্টিমা স্তরটা, মানে সবচেয়ে ভেতরে যে লেয়ারটা, সেই লেয়ারটা থাকে। এই টিউনিকা ইন্টিমা স্তরটা অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে, মানে ধরো একটা মাঝে একটা পর্দা হিসেবে কাজ করে। এবার রক্তবাহ থেকে মানে তোমার এই যে রক্তজালক থেকে তখন খাদ্য, পুষ্টি, অক্সিজেন এগুলো কোষের মধ্যে চলে যায়, কোষ থেকে রেশন পদার্থ, কার্বন ডাই অক্সাইড সব রক্তবাহের মধ্যে চলে আসে এবং চলে আসার পর সেটা আবার শিরার মাধ্যমে যখন যায় তখন শিরার মাধ্যমে হয়। তাহলে শিরা ধমনী উৎপত্তি কোথায় হলো? তখন ধমনী দিয়ে রক্ত এলো, এখানে রক্তজালকের মাধ্যমে যেখানে যা দরকার চলে গেল বা এবং যেখান থেকে যা নিয়ে নিল, নিয়ে আবার শিরার মাধ্যমে সেটা আবার হৃৎপিণ্ডে ফিরে যাচ্ছে। বুঝতে পারলে কনসেপ্টটা? তাহলে শিরা ধমনী এবং রক্তজালকের কনসেপ্টটা। এবার দেখো শিরা ধমনীর মধ্যে পার্থক্যটা কি হয়? ধরো শিরার এই যে শিরার কোষপ্রাচীরগুলো পাতলা হয়, একটু পাতলা হয়। পাতলা হওয়ার জন্য কি হয়? এই যে ভেতরে যে গহ্বরটা আছে, ভেতরে গহ্বরটা বড় হয়। আর ধমনীর ক্ষেত্রে কোষপ্রাচীরগুলো পুরু হয়, পুরু হওয়ার জন্য কি হয়? গহ্বরটা ছোট হয়। আবার দেখো এর সাথে লিঙ্ক করে হয়ে যাবে কি, শিরার যখনই গহ্বর বড় হচ্ছে ফলে তার মধ্যে রক্তের চাপটা কম হয়, ফলে রক্তের ফোর্সটা, রক্তের বেগটাও কম হয়। আর ধমনীর মধ্যে প্রাচীরগুলো পুরো হওয়ার জন্য গহ্বরটা ছোট হয়, গহ্বর ছোট হওয়ার জন্য তাহলে ব্লাডের উপর রক্তের মানে প্রেসারটা বেশি থাকে, সেখানে প্রেসার বেশি থাকে, প্রেসার বেশি থাকার জন্য রক্তের স্পিডটাও বাড়ে, রক্তের যে প্রবাহের যে স্পিডটা, রক্ত প্রবাহের যে স্পিডটা, বেগটাও বেশি হয়। তাহলে শিরা ধমনীর মধ্যে একটা পার্থক্য গেল। আর শিরার মধ্যে কি থাকে? শিরার মধ্যে কিছু কপাটিকা থাকে। কপাটিকা বলতে কি, এই যে ভেতরে যে ইন্টারনাল যে স্তরটা আছে না, এই ইন্টিমা স্তরটাই ভেতরে খাঁজ খেয়ে যায়, খাঁজ খেয়ে একটা কপাটিকার মতো অংশ তৈরি করে, এটা হচ্ছে ভেতরে কপাটিকা। তাহলে শিরার ক্ষেত্রে আমরা সেটা দেখতে পাই কিন্তু ধমনীর ক্ষেত্রে দেখতে পাই না। অতএব শিরার ক্ষেত্রে কপাটিকা থাকে আর ধমনীর ক্ষেত্রে থাকে না। আর এখানে আর দুটো টার্ম বলে দিই তাহলেই হয়ে যাবে। দেখো এখানে আর দুটো টার্ম হচ্ছে সিস্টোলিক প্রেসার আর ডায়াস্টোলিক প্রেসার, ঠিক আছে? এটা যখন তোমার রোগগুলো পড়াবো তখন একবার বলে দেবো, তবু এখানে আরেকবার বলে দিই, সিস্টোলিক আর ডায়াস্টোলিক, সিস্টোলিক প্রেসার এবং ডায়াস্টোলিক, সিস্টোলিক চাপ আর ডায়াস্টোলিক চাপ। আমরা চাপের সংজ্ঞা কি জানি না, কোনো একটা পাত্রের উপর একক ক্ষেত্রফল, মানে সোজা কথায় একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ
বল প্রয়োগ করে। একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হয় তাকেই চাপ বলা হয়। বলো তাহলে সিস্টোলিক চাপ আর ডায়াস্টোলিক চাপ কি? সিস্টোলিক প্রেসার এবং ডায়াস্টোলিক প্রেসার না, সিস্টোলিক চাপ হচ্ছে রক্তবাহ যখন সংকুচিত অবস্থায় হয়। রক্তবাহ, এই যে রক্তবাহের যেটা তোমার টিউনিকা মিডিয়া স্তরটা বললাম, এটা হলো পেশিবহুল স্তর। হৃৎপিণ্ডের সংকোচনের ফলে সংকোচন প্রসারণ হয়, হৃৎপিণ্ডের সংকোচনের ফলে কার্ডিয়াক আউটপুটের মাধ্যমে রক্ত বেরিয়ে আসছে। ঠিক একইভাবে রক্তবাহগুলো সংকুচিত প্রসারিত হয়। কার দ্বারা হয়? রক্তবাহের যে টিউনিকা মিডিয়া স্তরটা আছে, শিরা ধমনী দুটোই। তাহলে এই যে টিউনিকা মিডিয়া স্তরটা, এর যে সংকোচন প্রসারণ হয়, এই রক্তবাহ যখন সংকুচিত হয়, সেই সংকুচিত অবস্থায় রক্তবাহের মধ্যে যে চাপ দেয় তাকে বলা হয় সিস্টোলিক প্রেসার। আর রক্তবাহ যখন প্রসারিত হয় তখন রক্তবাহের মধ্যে যে চাপ দেয় তাকে বলা হয় ডায়াস্টোলিক প্রেসার। এটা বলার কারণ কি? কারণ তোমরা অনেকেই বলে দাও যে হৃৎপিণ্ডের সংকোচনের ফলে যে চাপ সৃষ্টি হয় তাকে বলা হয় সিস্টোলিক প্রেসার। আমরা কি জানি? হৃৎপিণ্ডের সংকোচনকে বলা হয় সিস্টোল, হৃৎপিণ্ডের প্রসারণকে বলা হয় ডায়াস্টোল। সেখান থেকে অনেকেই বলে দেয় যে হৃৎপিণ্ডের সংকোচনের ফলে যে চাপ সৃষ্টি হয় তাকে বলা হয় সিস্টোলিক প্রেসার, হৃৎপিণ্ডের প্রসারণের ফলে যে চাপ সৃষ্টি হয় তাকে বলা হয় ডায়াস্টোলিক প্রেসার। এটা হচ্ছে ভুল। সিস্টোলিক প্রেসার ডায়াস্টোলিক প্রেসার নির্ভর করে রক্তবাহের মধ্যে যে রক্ত প্রবাহিত হচ্ছে তার উপর নির্ভর করে। তাহলে রক্তবাহের মধ্যে দিয়ে রক্ত প্রবাহিতের সময় রক্তবাহের সংকোচনের ফলে যে চাপ সৃষ্টি হয় তাকে বলা হয় সিস্টোলিক প্রেসার। আর রক্তবাহের সংকুচিত অবস্থায় রক্তবাহের মধ্যে রক্ত যে চাপ দেয় সেটা হচ্ছে সিস্টোলিক প্রেসার। আর রক্তবাহ প্রসারিত অবস্থায় রক্তবাহের মধ্যে রক্ত যে চাপ দেয় সেটা হলো ডায়াস্টোলিক প্রেসার। তো এইটাই ছিল তোমার আজকের এপিসোডের যা বর্ণনা। এখানে তোমার প্রচুর শর্ট কোশ্চেন আছে আর প্রচুর এমনি কোশ্চেন আছে, প্রচুর অনেক কিছু কোশ্চেন আছে। হার্ট সাউন্ড, হৃদচক্র, তারপর তোমার কার্ডিয়াক আউটপুট বা হার্ট উৎপাদ, রক্তবাহ ইত্যাদি সম্পর্কে প্রচুর কোশ্চেন আছে। যা যা বললাম প্রত্যেকটা খুঁটিয়ে পড়বে এবং প্রত্যেকটা এখানে যা যা লিখে দিয়েছি যদি তোমরা এটা নোট করে নাও, নোট করে নেবে, এখান থেকে তোমরা পড়ে নিতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুর সাথে শেয়ার করো। আর এখানে যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়, কারণ অনেক কিছুই দেখানো হয়েছে এখানে, যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানিও। থ্যাংক ইউ।